আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কনক চৌধুরী। আশা করি সবাই ভালো আছেন। আপনারা দেখছেন আমার চ্যানেল 3M মিডিয়া। আর আজকে আছে আলিফ এন্টারপ্রাইজে। এখানে কিন্তু যাবতীয় ইলেকট্রনিক সামগ্রী, কিচেন অ্যাপ্লিয়েন্স ছাড়াও ফিল্টার, ওয়াটার পিউরিফায়ার সিস্টেমের হিউজ কালেকশন আছে। তো আপনারা চাইলে দোকানে চলে আসতে পারেন। এছাড়া ঢাকা সহ সমগ্র বাংলাদেশে আছে অনলাইন কেনাকাটার সুবিধা। আর আজকে এখান থেকে আপনাদেরকে শার্প ব্র্যান্ডের একটা মাইক্রোওয়েভ ওভেন কালেকশন দেখাতে আমাদের সাথে একজন ভাই আছে, কনভেনশন সহ। তো ভাইয়াটার সাথে আমরা কথা বলে বিস্তারিত জানবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আচ্ছা, আজকে আমাদেরকে বলছিলেন শার্প ব্র্যান্ডের একটা মাইক্রোওয়েভ ওভেন দেখাবেন উইথ কনভেকশন সিস্টেম। জি, এই যে নতুন আসছে 25 লিটার ক্যাপাসিটি। 25 লিটার ক্যাপাসিটি, এটা পরিমাণ ভিতরে 25 কেজি খাবার দিয়ে এটার ভিতরে রান্না করা যাবে, গরম করা যাবে। ঠিক আছে। এবং এটা লুকটা দেখেন আপনারা, এখানে ডিজিটাল ফাংশন প্লেট দেওয়া আছে, প্লেট ফুললি ডিজিটাল ফাংশন হবে এবং টাচ সিস্টেমের, টাচে ডিসপ্লে সহ হবে। এটা কত লিটার ক্যাপাসিটি আছে ভাইয়া? 25 লিটার 25 লিটার ক্যাপাসিটি। জি, 25 লিটার ক্যাপাসিটি এটা। তো চলেন এটা আমরা খুলে দেখি, আনবক্সিং করে ফেলি। তো আমরা এটা আপনাদের জন্য আনবক্সিং করেছি এবং এটা লুকটা দেখেন, জাস্ট ওয়াও, খুবই সুন্দর একটা লুক। এবং সিমিলারলি ভাইয়া যেটা বলেছেন, সাইডে কিন্তু সম্পূর্ণ ডিজিটাল ফাংশন এবং টাচ। তো ভাইয়া আপনি কি এটা আমাদেরকে অন করে দেখাবেন? হ্যাঁ, এটা চালু করে দেখাচ্ছি। আচ্ছা, আমরা একটু চালু করে দেখি। এটা শার্প ব্র্যান্ডের মধ্যে এবং এটা অনেক জোস একটা কালেকশন। ভাই আমাদেরকে এটা সম্পর্কে ভিতরে সবচেয়ে হাই কোয়ালিটি একটা ওভেন, অনেক হাই কোয়ালিটির একটা ওভেন, এবং এটা লাইফ টাইম হবে 20 ইয়ার্স। 20 ইয়ার্স লাইফ টাইম হবে এটা। লাইফ টাইম, জি। এদিকে দেখেন আপনারা, এই যে এখানে ফাংশন কিন্তু অন হয়ে গেছে, এখানে পাওয়ার আসছে। রাইট। এখন ভিতরের অংশটা দেখি। এই যে এখানে অলরেডি এই যে দেখেন লাইট অন হয়ে গেছে সাইডে। জি। এবং এটার ভিতরে একটা গ্লাসের প্লেট আছে, গ্লাস প্লেট হবে, তারপর গ্রিলের একটা স্ট্যান্ড হবে। ঠিক আছে, সবকিছুই কিন্তু দেওয়া আছে। প্লেটটা খুব বড়, 13 ইঞ্চি একটা প্লেট আছে ভিতরে, যেটা অল টাইম ভিতরে গরম রান্না সবকিছু করতে পারবেন। ডাইরেক্ট এই প্লেটের ভিতরে আপনি যে কোনো খাবার দিয়ে দিবেন, সঙ্গে সঙ্গে আপনার 30 সেকেন্ডের ভিতরে গরম হয়ে যাবে খাবার। রাইট। পানি বলকাবেন আপনার 1 মিনিট সময় লাগবে, 1 মিনিটে পানি বলকাবে, ফুটন্ত পানির মতন গরম হয়ে যাবে 1 মিনিটে। ঠিক আছে। এখানে এই যে সেটআপটা করে দেখাচ্ছেন ভাই আমাদেরকে। ঠিক আছে, এই হচ্ছে আপনার প্লেট সেটিং, এটা সবসময় ভিতরেই থাকবে। রাইট। আর এখানে আপনার দেখেন ফাংশনগুলো আছে, আপনি যে কোনো খাবার তৈরি করতে চান, আপনার ডিপ ফ্রোস্টের থেকে ডিপ ফ্রিজে খাবার, ওয়েট ফ্রোস্ট মানে ওয়েট খাবার যেগুলো দিবেন, যেগুলো বরফ জমে থাকে, সেটা আপনার মাইক্রোওয়েভের ভিতরে দিয়ে অনলি 5 মিনিট টাইম দিয়ে সেগুলো আপনার বরফ থেকে সেই জয়েন্টগুলো ছুটিয়ে দিবে, আচ্ছা, আলাদা করে দেবে, খুলে যাবে। স্টিম ফ্রিজ আছে, স্টিম রাইস আছে, পিজা আছে, ভেজিটেবল আছে, রিহাট ডিনার প্লেট, এন্ট্রি এভরিথিং, 1000 আইটেম, রান্না প্লাস গরম, কম্বাইন কুকিং সহ কালার টালার এভরিথিং সব করবেন এই মাইক্রোওয়েভের ভিতরে। ওকে, এই মাইক্রোওয়েভে করবেন। এখানে আপনার 25 কেজি ওয়েট খাবার দিয়ে রান্না করা যাবে। পানিটা আমরা একটু গরম করে দেখাচ্ছি। ইটস হিউজ ক্যাপাসিটি। চলেন আমরা পানি একটু গরম করে দেখাবো। আমরা পানি গরম করে দেখাবো, একটা পানি গরম করে দেখাচ্ছি। রাইট, একটা প্লাস্টিকের পাত্রতে আমরা পানি দিচ্ছি। এটা মাইক্রোওয়েভ আপনার বাসার জন্য খুব সংসারের একটা কাজের আইটেম। রাইট। এখানে দেখেন ইনস্ট্যান্ট কুক, 1 মিনিট এখানে সেটআপ করা আছে। ইনস্ট্যান্ট কুক, যে কোনো খাবার আপনি গরম করবেন এটা কিন্তু ভিতরে ঘুরছে, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ভিতরে ঘুরতেছে প্লেট সহ। এটা মাইক্রোওয়েভ ওভেন শার্প কোম্পানি। রাইট। এটা 1 মিনিট পর্যন্ত অটো কুক হবে এবং এরপরে এটা হচ্ছে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কুক হয়ে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। রাইট। আর সম্পূর্ণ ব্ল্যাক লুকিং নাইস এলইডি মডেল সামনে দিক দিয়ে। জি, এটা সামনে পোর্শনটা হচ্ছে এলইডি। জি, অনেক সুন্দর, সব দিক দিয়ে ব্ল্যাক, স্টিল উপরে ব্ল্যাক নন স্টিকি করা। রাইট। তো আমরা দেখাই আপনাদেরকে এখানে যে টাইমিংটা আস্তে আস্তে কমছে, যেহেতু 1 মিনিট ইনস্ট্যান্ট কুক ছিল। তো আমরা জানি যে 30 সেকেন্ডের মধ্যে এটা খাবার গরম হয়ে যায়, কিন্তু 1 মিনিটে আপনি বলকাবে, বলক উঠে যাবে একদম প্রপারলি। 30 সেকেন্ডে যে খাবার হবে সেটা আপনাকে ফু দিয়ে খেতে হবে। রাইট। আমি আপনাদেরকে দেখাচ্ছি যে টাইমিংটা কিন্তু ক্রমেই কমছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমাদের টাইম কিন্তু শেষ হয়ে গেছে, 1 মিনিট কমপ্লিট। আমরা একটু খুলে দেখি। এই যে পানি কিন্তু অলরেডি গরম হয়ে ধোয়া বের হচ্ছে। আপনি ধরে থাকেন, আমি দেখাই, পানি থেকে ধোয়া বের হচ্ছে। এটা মাইক্রোওভেনে গরম মাইক্রোওভেনে করার জন্য। রাইট। এটা শুধু পানি আমরা টেস্টিং এর দোকানের জন্য আমরা কিন্তু আপনাকে পানি গরম করে দেখালাম। আপনি বাসা বাড়ি এবং সারা বাংলাদেশের ভিতরে যে খাবারগুলো হয় সেগুলো আপনি গরম প্লাস রান্না করে দেখাবে, করে এটার ভিতরে পরিবেশন করবেন, খাবেন।
আচ্ছা, আর এটা আপনার কোম্পানি থেকে 7 বছরের ওয়ারেন্টি দেওয়া আছে, 7 ইয়ার্স। 7 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে আপনারা ঠিকঠাক করে এটা দিবেন, কোম্পানির right? দায়িত্ব, আপনার কিছু করা লাগবে শুধু ফোন দিবেন, আপনাকে যদি ঢাকার ভিতর হয় হোম ডেলিভারি গিয়ে আমরা করে দিয়ে আসবো। আচ্ছা, এবার চলে আসি এটার প্রাইসটা কত রাখছেন? এটা হচ্ছে 13,800 টাকা আমাদের প্রাইস। আমরা ডিসকাউন্ট অফার দিচ্ছি এটার সাথে আপনার 12,800 টাকা, 1,000 টাকা আমরা ডিসকাউন্ট দিলাম, 12,800 টাকা। 800 টাকায় আপনারা চাইলে কিন্তু এই চমৎকার কালেকশনটা কিনে নিতে পারেন। কনভেনশন সহ মাইক্রো, ঢাকা সহ সমগ্র বাংলাদেশে কি অনলাইন কেনাকাটার সুযোগ পাচ্ছি? জি, ঢাকা সহ এবং ঢাকার বাইরে সহ সবাই অনলাইন কেনাকাটার জন্য সুবিধা পাবেন এটা। আচ্ছা, ভিডিও শেষ পর্যায়ে আছে, আপনাকে অনেক ধন্যবাদ সঙ্গে থেকে সাহায্য করার জন্য। দর্শক, আমরা আপনাদেরকে অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনে দেখানো নাম্বারে আপনারা হটলাইন পেয়ে যাবেন, তো আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। এটা হচ্ছে আলিফ এন্টারপ্রাইজ, 94 চন্দ্রিমা সুপার মার্কেট, নিউ মার্কেট, ঢাকা 1205 বাংলাদেশ। কন্ট্যাক্ট করুন 01724146704। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, সো স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন। এই ধরনের কালেকশন ছাড়া যাবতীয় ইলেকট্রনিক সামগ্রীর জন্য চলে আসতে পারেন দোকানে অথবা অনলাইনে পারচেস করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।